আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটু ভিন্ন টাইপের একটা রেসিপি নিয়ে এসেছি। কলা, ডিম আর অল্প কিছু উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটেই এটা বানিয়ে পরিবেশন করতে পারবেন। ইফতারিতে অথবা বিকেলের নাস্তায় চটজলদি এটা বানিয়ে পরিবেশন করতে পারবেন। যারা নতুন নতুন রেসিপি ট্রাই করতে চান, আমার আজকের রেসিপি তাদের জন্য। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে ভিউয়ার্স, আমরা মূল রান্নায় চলে যাই। এই দারুণ নাস্তা বানানোর জন্য এখানে আমি 3টা পাকা কলা নিয়েছি। একদম নরম কলা নিলে এটা ভালো হবে না। এখন আমি এগুলোর খোসা ছিলে নিচ্ছি। খোসা ছড়ানো হয়ে গেলে একটা ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কলাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। কলার টুকরোগুলোকে একপাশে রেখে দিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যাতে চিনি ডিমের মধ্যে গলে যায়। আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। অল্প অল্প করে ময়দা দিব আর মেশাবো। এখন এর মধ্যে 1/2 চা চামচ বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। ফাইনালি এর মধ্যে আমি অ্যাড করব 1/4 কাপ দুধ। আমার ব্যাটার একদম রেডি। এখন আমি এর মধ্যে কেটে রাখা কলার টুকরা দিয়ে দিচ্ছি। সবগুলো টুকরা দিয়ে ব্যাটার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো ভাজার জন্য আমি এখানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ আমি মিডিয়াম থেকে একটু বেশি রেখেছি। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই এক পাশ খুব বেশি সময় রাখা যাবে না। তিন থেকে 4 মিনিটের মধ্যেই কালার চলে আসবে। আমার ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। কি ভিউয়ার্স, দেখে কি মনে হচ্ছে যে এটা কলা দিয়ে বানানো? দেখুন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। এটা কিন্তু ভাজার কিছুক্ষণের মধ্যে খেয়ে ফেলতে হবে। বেশিক্ষণ রেখে দিলে ভেতরের কলা বেশি নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। বাসায় যদি কলা থাকে তাহলে আজকেই ট্রাই করতে পারেন। আশা করি সবাই পছন্দ করবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।
আমার পুরনো ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমাকে এই পর্যন্ত সাপোর্ট করে নিয়ে আসার জন্য। নতুন ভিউয়ার্সদের অনুরোধ করব আমার চ্যানেলটি বেল বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবার জন্য। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলে আমার কি কি ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে আমি ট্রাই করব আপনাদের পছন্দের রেসিপি শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, মাহিস কিচেনের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।